বালক রবীন্দ্রনাথ ঠাকুর। বয়স তখন ছিল কাঁচা, হালকা দেহখানা ছিল পাখির মতো, শুধু ছিল না তার ডানা। উড়ত পাশের ছাদের থেকে পায়রাগুলোর ঝাঁক, বারান্দা তার রেলিং পড়ে ডাকত সে কাক, ফেরিওয়ালা হেঁকে যেত গলির ওপার থেকে, তপসি মাছের ঝুড়ি নিত গামছা দিয়ে ঢেকে, বেহালাটা হেলিয়ে কাঁধে ছাদের পরে দাদা, সন্ধ্যা তারার সুরে যেন সুর হতো তাঁর সাধা। জুটেছি বৌদিদের কাছে ইংরেজি পাঠ ছেড়ে, মুখখানিতে ঘের দেওয়া তাঁর শাড়িটি লাল বেড়ে, চুরি করে চাবির গোছা লুকিয়ে ফুলের টবে, স্নেহের রাগে রাগিয়ে দিতেন নানান উপদ্রবে, কঙ্কালি চাটুজ্যে হঠাৎ জুটল সন্ধ্যা হলে, বাঁ হাতে তার থেলহুঁকো চাদর কাঁধে ঝোলে, দ্রুত লয়ে আওড়ে যেত লবকুশের ছড়া, থাকতো আমার খাতা লেখা পড়ে থাকতো পড়া। মনে মনে ইচ্ছে হতো যদি কোনো ছলে ভর্তি হওয়া সহজ হতো এই পাঁচালির দলে, ভাবনা মাথায় চাপতো না গো, ক্লাসের ওঠার দায়ে গান শুনিয়ে চলে যেতুম নতুন নতুন গায়ে, স্কুলের ছুটি হয়ে গেলে বাড়ির কাছে এসে হঠাৎ দেখি মেঘে নেমেছে ছাদের কাছে ঘেঁষে, আকাশ ঘেঙে বৃষ্টি নামে রাস্তা ভাসে জলে, ঐরাবতের সুর দেখা যায় জল ঢালা সব নলে, অন্ধকারে শোনা যেত রিমঝিমিনি ধারা, রাজপুত্র তেপান্তরে কোথা সে পথ হারা, ম্যাপে যেসব পাহাড় জানি জানি সেসব গাং, কুয়েন নলুন আর মাসি পিসি ইয়াং শিকিয়াং, জানার সঙ্গে আধেক জানা, দূরের থেকে শোনা নানা রঙে নানান সুতোই সব দিয়ে জাল বোনা, নানা রকম ধ্বনি সঙ্গে নানান চলাফেরা, সব দিয়ে এক হালকা জগৎ মন দিয়ে মোর ঘেরা, ভাবনাগুলো তারই মধ্যে ফিরতো থাকি থাকি, বাণীর জলে শ্যাওলা যেমন মেঘের তলে পাখি।